মানে এক্সাক্ট 12000 বিটিউ 12000 বিটিউ এক্সাক্টে এটা 1 টন আমাদের। এটা নতুন এডিশনের। তো এটার প্রাইসটা আছে কত? এটা ক্যাশ প্রাইসটা হচ্ছে 36890। 150 স্কয়ার ফুট পর্যন্ত রুম কভার করবে। এটার প্রাইস আছে কত? এটার প্রাইসটা হচ্ছে 45900। 45900 টাকা। স্মার্ট ইনভার্টার। তো এটাতে মোটামুটি কতটুকু বিদ্যুৎ সাশ্রয় করবে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে? 60% বিদ্যুৎ সাশ্রয় করবে আর কি। 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। এটার প্রাইস আছে কত? এটার প্রাইসটা আছে আপনার 1.5 টনে আছে। এটার প্রাইস 65000 টাকা। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু দি রাসেল আরমান শো। সো গাইস, যেহেতু গরম চলে এসেছে, তো গরমের মধ্যে প্রশান্তিতে থাকতে হলে প্রয়োজন কিন্তু এসির। সো যারা চাচ্ছেন এই গরমের মধ্যে কম দাম, বিদ্যুৎ সাশ্রয়ী, ভালো ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত এসি কিনবেন, তাদের জন্য এই ভিডিওটি একটু স্পেশাল হবে। আজকে আমি আপনাদের এই ভিডিওতে বাংলাদেশের 1 নম্বর দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের 1 টন থেকে 2 টন এসি নিয়ে সংক্ষেপে রিভিউ দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করতে বরাবরের মতো সাহায্য করবে এই শোরুমের এসি ফ্রিজ টেকনিশিয়ান ফারুক ভাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফারুক ভাই, আমরা কোন এসিটা থেকে শুরু করব? ধন্যবাদ সবাইকে। আলাবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা 1 টন থেকে আমরা শুরু করতে পারি। এটা 1 টনের এসি। এটার মডেলটা হচ্ছে WSN রিভারিন 12A। হ্যাঁ, এটার নগদ এটা ক্যাশ প্রাইসটা হচ্ছে 36890। আচ্ছা, 36890। 1 টনের আপনাদের ভিটিউ কত থেকে শুরু হয়? 12000 বিটিউ আমাদের। মানে এক্সাক্ট 12000 বিটিউ? 12000 বিটিউ এক্সাক্টে এটা 1 টন আমাদের। 1 টন। আয়োনাইজারের মানে কি? এটা তো আয়োনাইজার। এটা হলো আপনার মানে বাতাসকে বিশুদ্ধ করা এবং হেলথ কেয়ার আর কি, মানে এটা মানে স্বাস্থ্যসম্মত বাতাস যেটাকে, এটাকে আয়োনাইজার। মানে লাঞ্চ ডক্টর না? এটা মানে স্বাস্থ্যকে ভালো রাখবে ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে 1 টন আয়োনাইজার। এটা নতুন এডিশনের। তো এটার প্রাইসটা আছে কত? 36890। 36890। এটা কতটুকু রুমে কভার করবে? এটা 100 থেকে 120 স্কয়ার ফিটে আপনার কভার করবে। 100 থেকে 120 স্কয়ার ফিট যাদের রুমের স্পেস, অর্থাৎ 10 ফিট থেকে 10 ফিট বাই 12 ফিট বাই রুমের জন্য 1 টন পারফেক্ট কাজ করবে না? তো এটা হচ্ছে 1 টনের এসি। দেন আমরা দেখবো হচ্ছে 1.5 টন না? জি, আমরা তারপর দেখবো 1.5 টন। তো 1.5 টনটা হচ্ছে এটা বেসিক না, বেসিক 1.5 টনের মধ্যে এটা WSN 18K রিভারিন। এটার নগদ মূল্যটা হচ্ছে আপনার 45900। 45900 টাকা। জি। তো এটা কতটুকু রুম কভার করবে? এটা 100 থেকে 150 স্কয়ার ফিট, মানে 150 স্কয়ার ফিট পর্যন্ত এটা কভার করবে। 150 স্কয়ার ফুট পর্যন্ত রুম কভার করবে। এটার প্রাইস আছে কত? এটার প্রাইসটা হচ্ছে 45900। 45900 টাকা। আচ্ছা, তারপরে দেন আমরা কোনটা দেখব? তারপরে দেন আমরা 1.5 টনেরই আরেকটা মডেল, এটা আয়োনাইজার। এই সেম এই 1 টনের যে মডেলটা দেখালাম এটার মতো মডেল। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 49900। 49900 টাকা। এটা থেকে এটা ডিস্টেন্সটা কি অ্যাকচুয়ালি, কোন ধরনের পার্থক্য? মানে এটা থেকে এটা ডিস্টেন্সটা হচ্ছে এটা নিউ মডেল। এটা আয়োনাইজার। এটার মানে বডিটা খুব সুন্দর, বড় এবং দেখতেও খুব এক্সপ্লোসিভ। 1.5 টনের মধ্যে ভিটিউ কতটুকু ইউজ করা আছে এটার মধ্যে? এটা 1.5 টনে ভিডিও হচ্ছে 18000 ভিডিও। আর নিচেরটা তো এক্সাক্ট 18000 ভিডিও। নিচেরটা 18000 ভিডিও এক্স্যাক্টলি। এটা একটু কম আছে, কিন্তু তারপর এটা 18000 মানে 1.5 টন এটা না? এটা 17000 ভিডিও ইউজ করা হয়েছে। আর কম, কিন্তু এইটার মধ্যে এক্সাক্ট 18000 ভিডিও। আচ্ছা, এটার প্রাইস আছে কত? এটা 49900। এটার রুম স্পেস কি সেম কভারেজ করবে না? হ্যাঁ, রুম স্পেস একদম সেম। 1.5 টনে যে সেম, মানে 150 স্কয়ার ফিট। 150 স্কয়ার ফিট পর্যন্ত রুম কভার করবে এটা। আচ্ছা, দেন কোনটা দেখবো আমরা? এরপরে আমরা 1.5 টনই দেখবো। এটা ইনভার্টার, স্মার্ট ইনভার্টার। স্মার্ট ইনভার্টারের মানে কি? স্মার্ট ইনভার্টারের মানে হচ্ছে এটা এই মানে নেটের মাধ্যমে এটা আর কি আপনি কানেক্ট করা যাবে। এটা ওয়াইফাই নেটে আপনি, এটা স্মার্ট, মানে এটা আপনার ফোনের মাধ্যমে আপনি যেখানেই থাকেন সেখান থেকে আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। এটা আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন। মানে মোবাইলের অ্যাপের মাধ্যমে না? একটা অ্যাপ আপনারা দিয়ে দিবেন মোবাইলের সাথে কানেক্ট করে দিয়ে দেওয়া হবে। ওয়াইফাই কানেক্ট করে দিবেন, দিলে মোবাইলের অ্যাপের মাধ্যমে অটোমেটিক এটা অন অফ করা যাবে। এটা মাসিক কত টাকা বিদ্যুৎ বিল আছে ওটা কাউন্ট করা যাবে। এই সব কিছু আর কি। আর স্মার্ট ইনভার্টার। তো এটাতে মোটামুটি কতটুকু বিদ্যুৎ সাশ্রয় করবে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে? বিদ্যুৎ সাশ্রয় করবে আর কি। 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। এটার প্রাইস আছে কত? এটার প্রাইসটা আছে আপনার 1.5 টনে আছে। এটার প্রাইস 65000 টাকা। 65000 টাকা এটার প্রাইস আছে। আর শুধু আপনাদের ইনভার্টার নাই? শুধু ইনভার্টার আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার আবার 63500 টাকা। দ্যাট মিনস 1500 টাকা কম। জি, ওটা হলো স্মার্ট ছাড়া আর কি। ওটা আপনার ইনভার্টার বাট স্মার্ট মানে ওটা মোবাইলে কন্ট্রোল করা যাবে না তো? হ্যাঁ, ওটা মোবাইলে কন্ট্রোল হবে না। আচ্ছা, একই দেখতে হুবহু।
ওইটা আমাদের উপরে এটার মডেলটা দেওয়া আছে। ওপরে এটার মডেলটা। জি। আর এটার পরে আপনাদের 2 টনের প্রাইস আছে কত? 2 টনের যদি স্মার্ট ইনভার্টারে যদি এই দেখতে যান, এটার মতোই একই ইনডোর, মানে ইনডোর 1.5 টন 2 টন প্রায় সবই এক, কিন্তু এটা মানে ওয়ার্ডে ভিন্ন, বিটিওতে একটু ভিন্ন। আচ্ছা। এটার প্রাইসটা হচ্ছে কি 76400 টাকা স্মার্টটা। 76400 টাকা হচ্ছে স্মার্টটা। হ্যাঁ, আর যদি শুধু ইনভার্টারটা নেয় তাহলে গিয়ে 74890 টাকা। জি। 2 টন কতটুকু রুম কভার করবে? 2 টন হলো 100 থেকে 200 স্কোয়ার ফিট। 200 থেকে 220 স্কোয়ার ফিট কভার করবে, এই তো? আচ্ছা, তো এই ছিল আমরা দেখলাম আজকে 1 টন থেকে 2 টন এসি। তো মোটামুটি আজকে গাইস আপনাদের 1 টন থেকে 2 টন এসি সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো এসিতে আপনাদের মোটামুটি কী অফার আছে বর্তমানে? এসিতে আমাদের অফার আছে, এক্সচেঞ্জ অফার আছে। যে কোনো পুরাতন যে কোনো ব্র্যান্ডের এসি দিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন 25% ডিসকাউন্টে। স্প্লিট হোক, উইন্ডো হোক, সব ধরনের এসির ক্ষেত্রে, পুরোনো এসির ক্ষেত্রে 25% ডিসকাউন্টে নেওয়া যাবে। যে কোনো পুরোনো এসি দিয়ে আপনি 1 টন 1.5 টন 2 টন নেওয়া যাবে, এই তো? আচ্ছা, ওকে। তো এই ছিল এসিতে। আর আরেকটা এসিতে অফার চলছে, সেটা হচ্ছে আপনার এসি কিনে আপনি সর্বোচ্চ 12 বছর পর্যন্ত বিদ্যুৎ বিল ফ্রি পেতে পারেন। এছাড়াও রয়েছে নিশ্চিত ক্যাশব্যাক। আচ্ছা, সো গাইস এই ছিল এসির মোটামুটি প্রমোশন অফার প্লাস এসির বর্তমান দাম। আর এসির মোটামুটি গ্যারান্টিগুলো কি আছে এসিতে? গ্যারান্টি এখন আমাদের বেসিক গ্যারান্টি এখন মানে বাড়ছে আগের থেকে, মানে যেগুলো নন 3 বছর, আচ্ছা, এখন 5 বছর হয়েছে। 5 বছর কম্প্রেসার, 5 বছর মেন পার্টস কম্প্রেসার হয়েছে বেসিক এসিগুলোতে। 5 বছর হচ্ছে কম্প্রেসার, আর 1 বছর হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রথম বছরের মধ্যে যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে এসিটা চেঞ্জ করে দিয়ে নতুন এসি দেওয়া হবে। 1 বছর, এটা 6 মাসের থেকে 1 বছর বাড়ানো হয়েছে। জি। আর 5 বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, শুধুমাত্র বেসিক এসির ক্ষেত্রে। আর ইনভার্টার এসিতে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। আর এই চেঞ্জিং এর ভিতরে এটা 1 বছরের এক্সটেনশন করা হয়। 1 বছর? হ্যাঁ, 1 বছরের মধ্যে। প্রথম বছরে যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, এটা পুরো এসিটাই চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা, এই ছিল এসির মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি। আর গাইস যারা ভিডিওটি দেখে এসি নিতে আসবেন, সো তাদের জন্য মোটামুটি আরেকটু শোরুম থেকে কিছুটা অনার করার চেষ্টা করবে। সো আপনারা ভিডিওতে দেওয়া যেই অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসের ফোন নাম্বার, ওই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ওকে, সো গাইস এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।